নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু মাই চ্যানেল কুকিং উইথ অনু। অনু রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব ডিমের একটি লোভনীয় রেসিপি, ডিমের কষা রেসিপি। ডিমের কষা তো আপনারা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন, যেটি খেতে হয়েছিল খুবই সুস্বাদু। এটি আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করেছি, আর এটি বানাতেও খুবই কম সময় লাগে। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। তার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না, যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেতে পারেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে 8 পিস ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর ডিমগুলোকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। এবার একটি কড়াই নেব, কড়াইতে 2 চামচ মতো তেল দেব। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দেব একটা শুকনো লঙ্কা, 1 টুকরো দারচিনি, 2টো এলাচ, 2টো লবঙ্গ। এগুলো থেকে একটু ভাজা ভাজা গন্ধ ছাড়লে এখানে অ্যাড করে দেব 2টো বড় সাইজের কুচানো পেঁয়াজ আর 3টে গোটা কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি চিড়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর সাথে পরিমাণ মতো নুন। টমেটোটা বয়েল হয়ে এলে এখানে অ্যাড করে দেব 1/2 চামচ আদা বাটা, 1/2 চামচ রসুন বাটা। আদা রসুন থেকে একটু ভাজা ভাজা গন্ধ ছাড়লে এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো, আর সাথে সামান্য একটু জল অ্যাড করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে, অর্থাৎ মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেলে গ্রেভির জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দেব আর ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 5 মিনিট পর এখানে অ্যাড করে দেব রোস্টেড কাস্তুরি মেথি। মেথি অ্যাড করার পর এটি আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট পর এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করার পর এটি ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর উপর থেকে ধনিয়া পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। নাও ইট ইজ রেডি টু সার্ভ। এটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, রুটি কিংবা পরোটার সাথে খেতে মন্দ লাগে না। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করতেই পারেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওর নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।